আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে D70, এটা হচ্ছে বাইকের হরেন, এটা আনবক্সিং করতে যাচ্ছি। আমি এটা 400 টাকা দিয়ে কিনেছি আমাদের জামগড়া থেকে। এটা আপনারা যে কোনো জায়গায় পেতে পারেন, বাংলাদেশের যেসব জায়গায় বাইকের পার্টস বিক্রি করে। আর এটা আসলে আমি এখন ইউজ করি নাই, আমি জাস্ট ওই জায়গায় একটু চেক করছিলাম, ওনারা চেক করে দিয়েছে এবং সাউন্ডটা আমার কাছে অনেক ভালো মনে হচ্ছে এলো, এই কারণেই আমি নিয়ে আসছি। তো এটা দেখতে পাচ্ছেন যে এটার সাথে ওই যে একটা থেকে দুটার মধ্যে যে কেবলটা ওইটা সহ দিয়ে দিছে। আর একটা হচ্ছে আপনার লেফট সাইডের, একটা হচ্ছে রাইট সাইডের, দুই রকমের। একটা হয়তো বা চিকন দেয় আর একটা হয়তো বা একটু মোটা দেয় সাউন্ড। তো আমি লাগিয়ে আপনাদের আমার বাইক সহ রিভিউ দেখাবো। I have you now.